একটি কুকুর আসছিল এবং দোকানদারকে এই সবজি দিতে বলল। দোকানদার সেটিকে তার ঝোলায় দিল এবং সেখান থেকে 20 টাকা নিল। দোকানদার টাকাটিকে তার কাছে রেখে কুকুরটিকে বলল, ওই যে তোমার ঝোলায় সবজিটি দিয়ে দিছি। কুকুরটি বলল, এতটুকু সবজিতে আমার আর হবে না, আমাকে আরো একটু দিয়ে দাও। দোকানদার তখন আরো একটি সবজি তার ঝোলায় দিয়ে দিল এবং তার কাছ থেকে আরো 20 টাকা নিয়ে নিল। দোকানদার বলল, তোমার ঝোলায় আরো 20 টাকা রয়েছে। কুকুরটি বলল, ওটাও তোমার কাছে রেখে দাও এবং আমাকে যেতে দাও। কুকুরটির সেখান থেকে যেতেই ধরছিল, তখন তার মনে পড়ল সে আরো কিছু নেবে। তখন সে আবার দাঁড়িয়ে গেল। তখন কুকুরটি ভাবছিল আর কি নেওয়া যায়। তখন কুকুরটি ওখান থেকে একটি মরিচ নিয়ে নিল এবং তার ঝোলায় রেখে দিল এবং সে চলে গেল। এবার আপনি লাইক বাটনে ক্লিক দিন।